কত বড় মাছ দোকান প্রথম প্রথম হিট মারো লাগছে দারুন দারুন একদম ফ্রেশ। তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রথম বউনি হয়ে গেছে আর এই দেখো কি হয়েছে। কত বড় মাছ দোকান প্রথম প্রথম হিট আরাম ঘন্টা লাগছে শোল ফাইনালি একটা শোল মাছ ধরেছি। তো বন্ধুরা আজকের এইটাই সবথেকে বড় একটাই পাইছি। প্রিয় দর্শক ফাইনালি মাছ কাটা কমপ্লিট। বন্ধুরা মাছের ঝোল আমাদের কমপ্লিট, এখন জিরা গুঁড়া দিয়ে নামাই দিব। দারুন দারুন এই যে বন্ধুরা শোল মাছ দারুন, ভালো।